রাত এই নরকে আমি পচে মরতে পারবো না। আমি বন্যাকে বিয়ে করতে চাই। বন্যা, এই ছেলেটা তোমাকে বিয়ে করতে চায়। যাও, ওর হাত ধরে চলে যাও। কুকুরটা খেদা না, এই খাবারের মধ্যে মুখ দিল, কুকুরটা খেদা, কেউ নাই রে, এ কুকুরটা বাড়িতে একটা। পানির শব্দ কি সুন্দর হয়! তুমি নদী বেশি ভালোবাসো না সমুদ্র? দুটোই। কখনো মনে হয় হাজার হাজার বছর আগে আমি হয়তো ব্রহ্মপুত্রের ঘরেই জন্মেছিলাম, অথবা নীল নদের পাড়ে বাস করেছিলাম। তখন আমার নাম ছিল নেফার্টি, মিশু ছিল আমার নখদর্পণ। আর আমি? তুমি, তোমার জন্যই তো আমার নবজন্ম। তুমি যখন এভাবে কথা বলো, তোমার চোখে আমি অন্য একটা জগৎ খুঁজে পাই, অন্য একটা সময়, অন্য একটা পৃথিবী, অন্য একটা সভ্যতা। মনে হয় তুমি যেন অনেক দূরের কেউ, তোমার কথাগুলো যেন হাজার হাজার বছরের পুরনো কোনো শিলালিপি। আমি একটি একটি করে সেই শিলালিপিগুলো উদ্ধার করেছি, বড় দুর্বোধ্য সেই শিলালিপি। মোটেও না, সহজ, জলের মতো সহজ। তুমি খুব পছন্দ করতে, খাও। অনেকক্ষণ বসে আছো, ডেকে পাঠানি কেন? আপনার কিছুক্ষণ সময় হবে। কি হয়েছে? আপনি আমাকে দেখতে পাচ্ছেন? মানে স্পষ্ট দেখছেন? হ্যাঁ। আমার কি হয়েছে বলুন তো। আমি কি করে বলবো? আপনি না আমার মা, আমার চোখে আনন্দ বেদনা নাকি বিষাদ আপনি বলতে পারেন না। তুমি খুব এলোমেলো কথা বলছো। অন্তত একবার বলুন, আপনি আমার জন্য সবকিছু তুচ্ছ করতে পারেন? ছেলে মানুষে করছো কেন? জীবনে অনেক বড় বড় দুঃখ কষ্ট আসবে, কোথায় সেগুলো লুকিয়ে আছে কেউ জানে না। ছোট ছোট কষ্টের কাছে হারবে না। তোমাকে আমি কোথাও পরাজিত দেখতে চাই না। আমার জীবনের সবচেয়ে প্রথম পরাজয় তো আপনার কাছে, যেদিন আপনি আমাকে ছেড়ে এসেছিলেন। আর দ্বিতীয় পরাজয়, আমাকে একটু আদর করবেন? তুমি আমাকে আজ একবারও মা বলে ডাকলে না। মা! বাবা বলেছেন পার্টি 7টায়। ইউ আর অলরেডি 15 মিনিটস লেট, হি ক্যান্ট ওয়েট এনি লঙ্গার।
তুমি তোমার ইন্টারভিউ কেমন হলো? খুব ভালো, চাকরিটা এবার হবে। সত্যি? বেতন পাবে কত? তোমার কত দরকার? আমাদের দুজনের একটা খাবার ঘর, একটা রান্নাঘর, একটা বাথরুম আর একটা বারান্দা, এই তো। ব্যাস এইটুকুই? এতে তোমার চলবে? আর একটা জিনিস। কি? আকাশ, একটা বড় আকাশ। জল আর আকাশের মাঝখানে হবে আমাদের দুজনের সংসার, আমাদের দুজনের সুখ। আমরা রিক্সায় যাব না, হাঁটবো। কে? দীপু, দীপু, এই দীপু। কখন এলি বাবা? আমাকে ডাকিসনি কেন? এমনি। কি হয়েছে তোর দীপু? চেহারার কি অবস্থা? কি হয়েছে বল আমাকে? তোর অসুখ বিসুখ হয়নি তো বাবা? কিছু হয়নি আমার। হয়নি মানে? তোমাকে খুব দেখতে ইচ্ছে করলো। দেখার মানুষ রেখে আমাকে দেখতে ইচ্ছে হলো? সত্যি করে বলতো, কি হয়েছে তোর? শহরে একা একা থাকিস, কি খাস, কি করিস কে জানে? আমি খুব ক্লান্ত কুকুর, আমাকে একটু ঘুমোতে দাও। এমন খালি মুখে? প্লিজ ফুপু। আগে কিছু খাবি, তারপরে ঘুম। সারাদিন কি ঘরেই বসে থাকবে নাকি? বাইরে এসো। দীপ্র, আমি সত্যি সত্যি এখানে দাঁড়িয়ে আছি, আমার বিশ্বাস হচ্ছে না। মনে হচ্ছে আজকে সূর্য, প্রকৃতি, তুমি, আমি, এই বাড়ি, সব স্বপ্ন, সব। তুমি যেদিন আমায় প্রথম স্পর্শ করেছিলে, আমার পৃথিবীটা কেমন বদলে গিয়েছিল। যত গভীরভাবে তোমাকে জেনেছি, মনে হয়েছে তোমাকে আমি আরো জানতে চাই প্রথম থেকে। তা কি তুমি জানো না? না, এতদিনে জানাটা সম্পূর্ণ হয়নি। এ বাড়িতে এসে আমার মনে হলো, তুমি আর আমি কোনো আলাদা মানুষ নই। তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আনন্দ, বেদনা সব আমি জানি, সব আমার। এ বাড়িতে আমার বাবাও জন্মেছিলেন।
তোমার জন্ম হয়েছে কোন ঘরে? ওই ঘরে। আমাদের জীবন এখানেই শুরু হবে। জানো, এই বাড়ির প্রতিটি ধূলিকণা আমার সাথে কথা বলছে। উপরে আকাশ আর ওই যে দূরে জলের রেখা। আমাদের প্রথম ছেলের জন্ম হবে এ বাড়িতে। এই বাড়িটা তোমাকে কেন এত টানছে? এখানে সুখ বড় ক্ষণস্থায়ী। অতীতের সব সুখ এখানে ভেঙে খান খান হয়ে গেছে। ও পাখি, তোর করিম চাচার মেয়ে, আমাকে খুব সাহায্য করে। নে, এবার ভেবেছিলাম একেবারে বউ নিয়ে আসবি, আমি লোক ডেকে খাওয়াবো। গতবার ওকে যখন আনলি, মেয়েটাকে যে আমার কি ভালো লাগলো, কেমন পুতুলের মতো সারা বাড়ি ঘুরে বেড়ালো, যেন বহুবার এসেছে। কি সুন্দর ভাষা বাসা দুটো চোখ! আচ্ছা, মানুষের চোখ এত সুন্দর হয়? ও তোকে খুব মায়া করে, খুব খেয়াল করে, ওকে একদম কষ্ট দিবি না। দীপ্র, রাতের আকাশ কত সুন্দর দেখবে, এসো। রাত তো অন্ধকার, অন্ধকারে দেখবো কি করে? চোখের আলোয়। তোমার হাসি খুব সুন্দর। আর হেসো না, আমার কষ্ট হচ্ছে। কিসের কষ্ট? তোমাকে হারাবার কষ্ট। অবশ্য আজ সারাদিনে আমি ভেবেছি, আমার জীবনে কখনো হয়তো বন্যা বলে কেউ ছিলই না, তুমি কেবলই তোমার ছায়া। দেখো ওই যে নক্ষত্র, ওই নক্ষত্রের উপর আমি দাঁড়িয়ে আছি। আমার বুক ভরা বেদনা, চোখের তারায় তুমি এখানে দাঁড়িয়ে, তাকে তুমি দেখতে পাবে? আমি খুব ক্ষুদ্র মানুষ বন্যা, ওই লক্ষ কোটি আলোকবর্ষ দূরের নক্ষত্রের আনন্দ বেদনা বুঝবার ক্ষমতা আমার নেই। দীপ্র, কি রে, রাতে ঘুমাসনি কেন? কে বলল? চোখ বলে।
মা আমাদের ছেড়ে চলে গেল কেন? ভালোবাসার খোঁজে। মার ভালোবাসা হারিয়ে তোর বাবা নিরুদ্দেশ হলো। বন্যার ভালোবাসা পেয়ে যখন জীবনের অর্থ খুঁজে পেলাম, তখন সেও হারিয়ে গেল নীল নদের জলে। ভালোবাসা কি শুধু অভিধানের শব্দ? আট বছর বয়সে আমার বিয়ে হয়েছিল। তোর ফুপার বয়স তখন 10। ঠিক এক বছরের মাথায় তোর ফুপা মারা গেল। সংসার কি আমি বুঝিনি, কিন্তু তবুও তো তাঁরই স্মৃতি নিয়ে আমি সারা জীবনটা কাটিয়ে দিলাম। এটা তবে কি কি ভালোবাসা? খালাম্মা, তোমার ওষুধ খাওয়া হয়নি এখনো? তোর জন্ম হয়েছিল মাঘ মাসে, কি প্রচন্ড শীত এখনো আমার মনে আছে। তোর মা নিজ হাতে এই মোজা জোড়া বুনেছিল। লাল রং খুব পছন্দ করত তোর মা। তোর বাবাকে সব সময় বলতো লাল শাড়ি আনতে। তোর যখন 4 বছর বয়স, তোর বাবা মেলা থেকে এই শাড়িটা নিয়ে এসেছিল। কি যে সুন্দর দেখাতো যখন তুই জামাটা পরতি। তারপর থেকেই বোধহয় আমি নীল ঘাস ফুল হয়ে গেলাম। তোর এক জন্মদিনে সোনালি কাগজ দিয়ে আমি এই মুকুটটা বানিয়েছিলাম। এই মুকুটটা যখন পরতি, তোকে দেখে সত্যিকার রাজপুত্রের মতো মনে হতো। কত রাতে লুকিয়ে লুকিয়ে এই মুকুটটা পরে তুই আয়নার সামনে গিয়ে দাঁড়াতি। তুমি এগুলো এখনো রেখে দিয়েছো? তুই যখন দূরে থাকিস, এগুলাই তো আমি বুকের মধ্যে আঁকড়ে ধরে রাখি। আজ তোকে দেখার পর হঠাৎ মনে হলো মুকুটটা আর একবার পরে দেখ। কি আশ্চর্য ভালোবাসার জাদু আছে এই মুকুটে। আমার আমার মিশর, সমগ্র পৃথিবী আমার। নেফার্তিতি, তুমি শুধুই আমার, শুধুই আমার। এখনো ঘুমাচ্ছিস?
সে কখন সন্ধে হয়েছে? ওর বাবা দীপু, এরকম করছিস কেন? ও মা, গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। দীপু, বাবু বন্যাকে বলো না আমার কপালে একটু হাত রাখতে। বলো না বাবু। দীপু, বাবা আমার পাখি, ও পাখি, তাড়াতাড়ি এক বাটি পানি আর একটা রুমাল নিয়ে আয় তাড়াতাড়ি। কে কে আমার কপালে হাত রাখে? সরিয়ে নাও সব, আমার কিছু দরকার নেই। ছি বাবা, অমন করে না, তোর তো অনেক জ্বর। আমার কিছু হয়নি। ফুপু, বন্যাকে একটু বলো তো আমার কপালে হাত রাখতে, জ্বরে আমার কপালটা পুড়ে যাচ্ছে। পাখি, তুই একটু জল পড়তে দে, আমি এক বাটি গরম দুধ নিয়ে আসি। বস। বল না, আমার কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না। আমি তোমাকে লাল, নীল, হলুদ, সোনালি, রূপালি অনেক চুড়ি কিনে দেব।
তুই ওকে বিয়ে করবি বাবা? কি আবলতা বলবো ছো, কাকে বিয়ে করব? তোর স্বপ্নের বন্যাকে। ও তো বন্যা নয়, পাখি। আচ্ছা ঠিক আছে, পাখিকে বিয়ে কর। আমি পারবো না ফুপু। পারবি লক্ষ্মী সোনা আমার, আমি বন্যার কাছে তোকে কিছুতেই হাঁটতে দেব না। আমি তো পাখিকে চিনি না। এটাই তো খেলা, নতুন একটা মানুষকে আবিষ্কার করবি? তোমার মাথা খারাপ হয়েছে বাবু। মিথ্যে নয় দীপু, বেদনার রূপটা তো আমার খুব চেনা, তাই তোর বিষণ্ন চোখ দুটো দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় বাবা। আমি পারবো না বাবু, আমি এটাই আমার শেষ কথা। আগামী শুক্রবার পাখির সাথে তোর বিয়ে। আমি কিন্তু বন্যা নই, পাখি। পাখির ওড়ার জন্য যত বড় আকাশ দরকার, আমার কাছে তো তা নেই। যে পাখির ডানাই নেই তার আর আকাশ দিয়ে কি হবে? তার কাছে আকাশ হয়ে যা খাঁচাও তাই। খালাম্মার কথায় আপনি কিছু মনে করবেন না। আমি খাবেন না শুন। ফুপু খেয়েছেন? না, উনি খাবেন না, শুয়ে পড়েছেন। আমার উপর রাগ করে তুমি খেলে না। অনেক রাত হয়েছে, খেয়ে শুয়ে পড়। জানি আমি, আমি যাব চলে তোমার অনেক আগে, তারপর সমুদ্র গাহিবে গান বহুদিন, আকাশে আকাশে যাবে চলে নক্ষত্র অনেক রাত আরো, নক্ষত্র অনেক রাত আরো। আমারে খুঁজিয়াছিলে তুমি একদিন, কখন হারায় যাই এই ভয়ে নয়ন মলিন করেছিলে তুমি। জানি আমি, তবু এই পৃথিবীর ফসলের ভূমি আকাশের তারার মতন ফলিয়া ওঠে না রোজ, দেহ ঝরে ঝরে যায় মন তার আগে। এই বর্তমান তার দুপায়ের দাগে মুছে যায় পৃথিবীর পর একদিন হয়েছে যা তার রেখা ধুলার অক্ষর। আমারে হারায় আজ চোখ ম্লান করিবে না তুমি, জানি আমি। পৃথিবীর ফসলের ভূমি আকাশের তারার মতন ফলিয়া ওঠে না রোজ, দেহ ঝরে
তার আগে আমাদের ঝরে যায় মন। আমি জীবনে অনেক কিছু বলতে চেয়েছি আপনাকে, বলতে পারিনি। গতকাল পর্যন্ত আমার জীবনে ছিল শূন্যতার ছায়া। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ছবিও দেখতে পাইনি, প্রকৃতিও কেমন শূন্য। কৃষ্ণচূড়ার লাল নেই, ফুলের ঘ্রাণ নেই, অশ্বত্থের কচি পাতা নেই, এমনকি কবুতরের শুভ্রতা নেই। আমার চারপাশে সব কালো আর ছাই রঙের কবুতর, আমার বন্যার সেই জলে ভাসা চোখ কোথায় গেল? বাবার বন্ধু আমার কুষ্ঠি বিচার করে নাকি বলেছিলেন, মাঘ মাসের এক অমাবস্যা রাতে এই ছেলের জন্ম, সবই সে পাবে কিন্তু কিছুই রবে না। তার রাশিকে নিয়ন্ত্রণ করবে জল, ঘন কালো জল। আমার জীবনের সব ভালোবাসা ভেসে গেল ঘন কালো জলে। ভালোবাসা তবে কি মা, তোমার হাতে বোনা একজোড়া লাল মোজা, নাকি মেলা থেকে কিনে আনা নীল জামা, কাগজে তৈরি মাথার মুকুট? আজ আমি উপলব্ধি করেছি আমার জীবনের সবচেয়ে বড় সত্য, সবচেয়ে বড় ভালোবাসা ফুপুর হাতে তৈরি সেই সোনালি মুকুট। আমি পরেছি ওই মুকুট, ওই তো নীল, ওই তো নীল নদে ভাসছে আমার নেফারতিতি, নেফারতিতি, নেফারতিতি। আহ, বাতিটা নেভাও তো। আপনি বাড়িতে কি কেউ আছেন? আপনি কোথা থেকে আসছেন, কারে চান? ঢাকা থেকে। আমি আসলে একজনের খোঁজে এসেছিলাম, একজন মহিলা, ওনার নামটা ঠিক আমি বলতে পারবো না, অনেকদিন আগের কথা। উনি হয়তো ভেতরে আসেন। দাদি। কে? আমাকে ভুলে গেছেন? কে? ভালো করে দেখুন তো। দাদি তো চোখে দেখে না। তো আমার এই মেয়েটার চোখ দুটো কেমন রে? খুব সুন্দর, পরিল লাহান। আমি শুধু আপনার কাছে জানতে এসেছি দীপ্র কোথায়। দীপু? আমার দীপুর কথা জানতে এসেছ? আপনি একটু বসেন। দীপ্র কোথায়? দীপু, দীপু এই যে এইখানে,
এর ভেতরেই দীপু আছে। আমি ঠিক আপনার কথা বুঝতে পারছি না বাবু। ওর তো রাশি জল, মাটিতেও শেকড় নেই। সমুদ্র ওকে ডাক দিয়েছিল, জলেই ওর সুখ। জাহাজে জাহাজে ভেসে বেড়ায়, জাহাজ যখন নতুন কোনো মাটিতে এসে ভেড়ে, নতুন নতুন দেশ থেকে কত কিছু পাঠায় আমার জন্য। এসব দীপ্র পাঠিয়েছে? হ্যাঁ, আমার জন্য। কখনো আসেনি? ও যাবার সময় বলেছিল জলের কাছে গেলে নাকি ফেরা যায় না। ওর ঠিকানাটা আমাকে দেবেন? ও তো সমুদ্রে ভাসে, সেখানে কি ঠিকানা হয়? বোকা মেয়ে। নীল রঙের নদী কোন দেশে তুমি জানো মা? নীল রঙের নদী? হ্যাঁ। কেন? সেই নদীর দেশ থেকে দীপু একবার এটা পাঠিয়েছিল, কোন এক রানীর নাকি মূর্তি। লিখেছিল তোমার সঙ্গে দেখা হলে তোমাকে যেন দি। আমি চোখে দেখি না, কিন্তু হাত দিয়ে মনে হয়েছিল তোমারই মতো। আমি আসি। আপনি ভালো আছেন? আমি মহাকাল হয়ে বসে আছি। মানুষের জন্ম যন্ত্রণা মৃত্যু সাক্ষী হয়ে, আমার চোখ নেই, মৃত্যুও নেই, শুধু জীবনের কষ্টগুলো গায়ে চাদরের মতো জড়িয়ে বসে আছি। আমার এ গান কোনোদিন শুনিবে না তুমি এসে, আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবু হৃদয়ে গান আসে, ডাকিবার ভাষা তবু ভুলি না আমি, তবু ভালোবাসা জেগে থাকে প্রাণে, পৃথিবীর কানে নক্ষত্রের কানে তবু গাই গান, কোনো দিন শুনিবে না তুমি তাহা। জানি আমি আজ রাত্রে আমার আহ্বান ভেসে যাবে পথের বাতাসে, তবু হৃদয়ে গান আসে, তুমি জল তুমি ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতন তোমার দেহের বেগ, তোমার সহজ মন ভেসে যায় সাগরের জলের আবেগে, কোন ঢেউ তার বুকে গিয়েছিল লেগে, কোন অন্ধকারে জানে না সে, কোন ঢেউ তারে অন্ধকারে খুঁজেছে কেবল জানে না সে,
রাত্রির সিন্ধুর জল, রাত্রির সিন্ধুর ঢেউ তুমি এক। তোমারে কে ভালোবাসে, তোমারে কি কেউ বুকে করে রাখে? জলের আবেগে তুমি চলে যাও, জলের উচ্ছ্বাসে পিছে ধুধু জল তোমারে যে ডাকে।